আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ফায়ার অ্যালার্ম কেবলকে কিভাবে একটার সাথে আরেকটা জয়েনিং দিতে হয়। এটা ফায়ার ডিটেকশন কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যে কেবলটা নিয়েছি সেটা হলো 1.5 এবং 2.5 RM। আমরা কেবলগুলোকে জয়েনিং দেওয়ার জন্য আমরা কানেক্টর ইউজ করব। এটা হলো 15 অ্যাম্পিয়ারের কানেক্টর। কানেক্টরগুলোর নাটগুলো খুলে আমরা কানেক্টরটা কেবলের মধ্যে ভরে দেব। আমরা দুইটা কানেক্টর ইউজ করব। দুইটা কানেক্টর ইউজ করার কারণ হলো আমার একটা কানেক্টর যদি বাই চান্স কোনো কারণে ফল্ট করে বা নাটগুলো ঢিলা হয়ে যায়, যাতে আমার কেবলের জয়েনিংটা যাতে ফল্ট না করে, এবং অন্য আর একটা কানেক্টর দিয়ে যাতে আমার লাইনের সিগন্যাল আদান প্রদান হতে পারে, সেজন্য আমরা দুইটা কানেক্টর ইউজ করব এবং দুইটা কানেক্টরই আমাদের 15 অ্যাম্পিয়ারের। আমরা কানেক্টরগুলা কেবলের মধ্যে ভরে দিয়ে নাটগুলা টাইট দেব। সুন্দর করে আমরা নাটগুলাকে টাইট দেব যাতে নাটগুলা ঢিলে না থাকে। আমরা নাটগুলা সুন্দর করে টাইট দিচ্ছি। এবং সুন্দর করে আমাদেরকে কেবলটা ঝুলাইতে হবে যাতে আমাদের কোনো ক্ষয় না হয়। আমাদের যে কেবলের যে আমাদের কপার এটা আছে যে সেটা যাতে কোনো কেটে না যায়, সেহেতু আমাদের কেবলটা ঝুলানোর সময় আমাদের খুবই সতর্কতা অবলম্বন করতে হবে যাতে আমাদের কেবলটার কাটিং প্লাস লেগে যাতে কোনো ক্ষতি না হয়। সেভাবে আমাদের ঝুলিয়ে সুন্দর করে আমরা এখন পরিমাণ মতন কেবলটাকে কেটে ঝুলিয়ে নেব। সুন্দর করে ঝুলিয়ে নিতে হবে যাতে কেবলের যাতে কোনো ক্ষতি না হয়। এখন আমরা কেবলটাকে কানেক্টর ভরে দিয়ে নাটগুলো আবার টাইট দিয়ে দেবো। দুইটা কেবল আমাদের একটু আকপাস করে জয়েন দিতে হবে, কানেক্টর দিয়ে জয়েন দিতে হবে। এখন জয়েনিং দেওয়া শেষ আমার। এখন আমি পলিটেপ দিয়ে, এটা হলো আমাদের পলিটেপ, এটা বাজারে কিনতে পাওয়া যায়। পলিটেপ দিয়ে আমরা এখন পেঁচিয়ে দেব কেবল, কানেক্টর সহ কেবল আমরা পেঁচিয়ে দেব যাতে আমাদের এই পলিটেপ দেওয়ার একটা কারণ হলো যাতে কোনো পানি যাতে এটা না ঢোকে। পলিটেপ দিয়ে আমরা সুন্দরভাবে কেবলটাকে পেঁচিয়ে রাখছি এবং এটা হলো আমাদের ফার্স্ট রাউন্ডে টেপিং পেঁচানো। এরপর আমরা সেকেন্ড রাউন্ডে পিআরবি টেপ, এটা হলো আমাদের পিআরবি টেপ। এই পিআরবি টেপটা আমাদের আঠাযুক্ত, এখানে প্রচুর আঠা আছে পিআরবি টেপে, সেহেতু সেকেন্ড রাউন্ডে আমরা পিআরবি টেপ দিয়ে পেঁচিয়ে দেব কেবলটাকে। সুন্দর করে পেঁচিয়ে দেব। পিআরবি টেপ দেওয়ার একটা কারণ যাতে এখানে কোনো পানি না ঢুকে এবং কোনো আপনার হিট হয়ে যাতে কেবলটার যাতে কোনো ক্ষতি না করে। রোদে অনেক সময় কেবলের জয়েনিংয়ের ওইখানে আপনার অনেকটা ক্ষতি করে ফেলে রোদের কারণে, সেহেতু পিআরবি টেপ দেওয়ার আর পলি টেপ দেওয়ার কারণ হলো আমাদের কেবল যাতে কোনো ক্ষতি না হয়, সেজন্য জয়েনিং যাতে আমাদের ফল্ট না করে। আমরা এখন থার্ড রাউন্ডে আমাদের পিভিসি টেপ যেটা আছে, পিভিসি টেপ দিয়ে আমরা কেবলটাকে পেঁচিয়ে দেবো। থার্ড রাউন্ডের কাজ আমাদের এটা। সুন্দর করে আমাদের টেপিংটা পেঁচিয়ে দেব। পিভিসি টেপ দিয়ে আমরা সুন্দর করে যে জয়েন্টটা আছে ওই জয়েন্টটাকে আমরা পিভিসি টেপ দিয়ে পেঁচিয়ে দিলাম যাতে আমাদের অ্যাকচুয়াল পানিও যাতে আমাদের কেবলের মধ্যে না আসে। এখন আমরা হিট সিল টিউব দিয়ে হিট দিয়ে এখন আমরা এটাকে কেবলের সাথে আটকে দেব যাতে আমাদের পানি যাতে একদমই না ঢোকে। আর হিট সিল টিউব দেওয়ার কারণ হলো যাতে কেবলের যাতে কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা হিট সিল টিউবটা ইউজ করব। এবং হিট সিল টিউবটা ইউজ করার পর আমরা হিট গান দিয়ে এটা হিট করে দেব।